উফ শালা এই পোত ফাটা গরমে আমার জল আনতে একটুকু ভালো লাগে না। আরে মালিক, জল আনলে শরীর ভালো থাকে গো, আর হাতটাও খুব মজবুত হয়। আর সেই হাতটা দিয়েই মালিক রাতে কাজ করে। এ বাবা, ওই তুই রাতে কি কাজ করার কথা বলছিস রে? আরে হাত দিয়ে ফোন চালানোর কথা বলছি মালিক, তুমি তো খালি নেগেটিভ ভাবো। দূর শালা, আমার গরমে ফাটছে আর তোরা এখানে মজা করছিস তাই তো? এ বাবু, তোমার কি একটুকু ভয় ডর নেই নাকি যে তুমি এত রোদে ছাতা না নিয়ে বেরিয়েছো? তাড়াতাড়ি ছাতাটা খাটাও, নাহলে না তোমার পুরো জাঙ্গিয়াটা জ্বালিয়ে দেবো। মালিক ছাতা তো নেই, তুমি এক কাজ করো, আমাকে মাথায় লাগিয়ে ছোট। হ্যাঁ ঠিক ঠিক। এই ছেলে, এই তুমি সেইবারে তো ভালোই জমিতে হেগে এসে হাত ধুতেছিলে, তাই এইবারে কি করতে এসেছো? হ্যাঁ, আরে আমি জল আনতে এসেছি রে। আরে ছাড়ো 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 ছাড়ো, তুমি আমার ওটা ধরে নাড়াচ্ছ কেন? আরে পাগলা, একটু নাড়িয়ে দেখছি তোর হ্যান্ডেলটা শক্ত নাকি। আমারটা তোমার মতো না যে একটুকেই ফুস হয়ে যাবে।